রাধে রাধে বন্ধুরা, কোনো রকম চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই সুজি দিয়ে বানিয়ে দেখাবো গ্লাস ভাপা পিঠে। এই পিঠেটা বানানো এতই সহজ, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের এই পিঠে বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি। দেখুন 10 টাকা দামে এক প্যাকেট সুজি নিয়েছি। পুরো সুজিটা দিয়ে দিচ্ছি। একদম সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 4 চামচের মতন টক দই। অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এবার ব্যাটারটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে দেবো। এই পিঠেটা বানানোর জন্য একটা পুর বানাতে হবে, তাই এখানে আমি একটা নারকেল ভালোভাবে কুড়ে নিয়েছি। এখানে দেখুন খেজুরের গুড় নিয়েছি। এবার আমি নারকেলটাকে পাক নিয়ে দেব। নারকেলটাকে ছান দেবো বলে উনুনটা ধরে একটা কড়া বসিয়েছি। দিয়ে দিচ্ছি নারকেলটা, তার সাথে গুড়টা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নারকেলটা আর গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে একটু পাক দিয়ে দেব। নারকেল আর গুড়টাকে মিশিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এবারে আমি পুরটাকে কড়া থেকে নামিয়ে নেব। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। পুরটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে লম্বা আকারের একটা ডো বানিয়ে নেব। দেখুন পুরটা থেকে আমি দুভাগ করে এরকম লম্বা লম্বা দুটো ডো বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন ব্যাটারটা 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর একবার খুব ভালোভাবে ফেটে নেব। তার আগে দিয়ে দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পর আর অল্প একটু জল দিচ্ছি। জল দিয়ে প্রায় 5 মিনিটের মতন খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটে নেব। খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটে নিয়েছি। দেখুন ব্যাটারের থিকনেসটা এরকম হবে। খুব একটা পাতলাও নয়, আবার খুব একটা ঘনও নয়। আজকের পিঠেটা গ্লাস দিয়ে বানাবো, তাই গ্লাসের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে পুরো গ্লাসটাতে চাড়িয়ে মেখে নেব। দুটো গ্লাসে খুব ভালোভাবে তেল মেখে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম গ্লাসের মধ্যে দিয়ে দেব। খুব একটা বেশি ভরে দেওয়া যাবে না, অর্ধেক রেখেছি। এবার নারকেলের যে ডোটা বানিয়ে রেখেছিলাম মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন পুরটা যেন ডোটা ব্যাটারটা থেকে একটু উপরে উঠে থাকে, কারণ ফুলবে তো পিঠেটা হওয়ার পর। আবারও যে একটা গ্লাস আছে একইভাবে রেডি করে নেব। আর একটা গ্লাসেও একইভাবে পুরটাকে দিয়ে দেব। দেখুন দুটো গ্লাস পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি। এইদিকে দেখুন আগে থেকেই কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা মাঝ বরাবর স্ট্যান্ড দিয়েছি। জলটা খুব ভালোভাবে এখন গরম হয়ে গেছে। দুটো গ্লাস বসিয়ে দেব। দুটো গ্লাস বসিয়ে ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 20 মিনিট খুব ভালোভাবে পিঠেগুলোকে ভাপিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে, পিঠেগুলো ভাপিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো আগের থেকে কতটা ফুলেছে। একটা পরিষ্কার কাঠি দিয়ে চেক করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু এর গায়ে লেগে নেই। এবার আমি উনুন থেকে গ্লাসগুলো নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। গ্লাসগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নেব।
অল্প একটু পেছন দিয়ে চাপ দিলেই দেখুন পিঠেটা খুব ভালোভাবে বাইরে বেরিয়ে এসেছে। একইভাবে আর একটা গ্লাস থেকেও ছাড়িয়ে নেব। দুটো পিঠে গ্লাস থেকে বের করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। সবকটা পিঠে কেটে সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। একটা পিঠে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখুন। কোনো রকম ঝামেলা ছাড়াই সুজি দিয়ে আপনারা এইরকম গ্লাস ভাপা পিঠে বানিয়ে বাড়িতে সবাই মিলে আনন্দ করে খান। আজকের এই গ্লাস পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ফিরছে নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।